এই সাইডে একটা তো এই সাইডে আবার নিয়ে আসো এই সাইডে কেন ওই সাইডে জিনিসপত্র রয়েছে ওই সাইডে দিও কিন্তু তো জায়গা হবে না ওই সাইডে না হলে এই সাইডে দিও হ্যাঁ দেওয়া যাবে না দেওয়া যাবে তাহলে এই সাইডে আসো ভিডিও কলে মোবাইল দেখি মানে কাজ বাদে ভিডিও করতেছি আমাদের স্কুলে চলে যায় খারাপ করলাম খারাপ করো এ কোনে পানি তুই খারাপ করো এটা আর কেমন খারাপ করো হ্যাঁ বলে যাবো না ভাই বলতে ভালোভাবে পানি দেবো বন্ধু দিন বাবু পানি পাই না
কি হচ্ছে কেন দেখো আছে মেল করে দেয় আমরা কিন্তু লাগা দিচ্ছি খালি পুরা বাদবাকি বল বেজ আছে কি এটা তো দেখো টাইস দেখতেছি আর 1 ঘন্টা করলি শেষ না কটা বাজে 4:30 নিজের শরীরে আরাম দিয়ে তারপরে দেখলাম তো এটা লাগে দিন কামাই আমি বই কাজে দিন কামাই দিনি তো মানুষ দিন কামাই দেয় আমি দিন কামাই দিইনি কামাই এই যে টেপ একটা নতুন টেপ পড়ে রয়েছে কত সুন্দর ঝিল হ্যাঁ ভালো আছে নাকি এগুলো তত্ত্ব দিয়ে গাড়ি দেবো করলাম কাম করে কলম কাম করে আমি বললাম তো এখানে একটা লয় ভুলটা সংশোধন হয়ে গেল দেখতে তো সেই ভালো